স্টিমেরও কাজ করতে পারবেন প্লাস ভ্যাকুয়ামেরও কাজ করতে পারবেন। এই শিপন ব্র্যান্ডের স্টিম ভ্যাকুয়াম ক্লিনার ভ্যাকুয়ামের ট্যাঙ্ক ক্যাপাসিটি হতেছে যে 25 লিটার এবং তা হচ্ছে হ্যালো আসসালামু আলাইকুম, Malamal.xyz থেকে আমি ফাহিম বলছিলাম। তো আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো একটা নতুন একটা মেশিন দিয়ে, যেটা হচ্ছে যে স্টিম ভ্যাকুয়াম মেশিন। এই ভ্যাকুয়াম মেশিন দিয়ে আপনি একসাথে স্টিমেরও কাজ করতে পারবেন প্লাস ভ্যাকুয়ামেরও কাজ করতে পারবেন। এই যে এটা হইতেছে যে স্টিমের কাজ স্টিম, আর এটা যখন আমরা অন করে দেবো তখন হচ্ছে যে এইখানে ভ্যাকুয়াম দরকার। যাদের ভ্যাকুয়ামেরও প্রয়োজন পড়ে, সাথে স্টিমারও দরকার পড়ে, কোনো কিছু আয়রন করতে যাচ্ছেন বা কোনো কিছু ক্লিন করতে যাচ্ছেন, সোফা থেকে শুরু করে গাড়ির সিট এগুলো ক্লিন করতে যাচ্ছেন, তাহলে এই মেশিনটা ইউজ করতে পারে। এটা হচ্ছে একটা বিখ্যাত একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে শিপন ব্র্যান্ডের। এই শিপন ব্র্যান্ডের স্টিম ভ্যাকুয়াম ক্লিনার, এটা স্টিম ওয়েট ড্রাই কার্পেট ভ্যাকুয়াম ক্লিনার বলে। এটা 2100 ওয়াটের এবং এটার ভ্যাকুয়ামের ট্যাঙ্ক ক্যাপাসিটি হতেছে যে 25 লিটার। আমি মেশিনটা দেখাই। কেউ যদি স্টিল করতে চায়, শুধু স্টিল যা হিটে স্টিল হচ্ছে, আর কেউ যদি স্টিল করতে চাইছে সেটা একে বেতনটা হচ্ছে তাদের স্ক্রিন চাপ হতে। একটা এই মেশিনটা আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকে কিনতে পারেন, আবার আমাদের স্টোরে এসে সরাসরি ভিজিট করে কিনতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্কটা হচ্ছে Malamal.com.bd। এই ওয়েবসাইট থেকে সরাসরি আপনি অনলাইনে অর্ডার করে দিতে পারেন। ধন্যবাদ।